এখন যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো কানে ভোবো শব্দ। এটাকে আমরা বলি মেডিকেল ভাষায় টিনিটাস। আমাদের কানের অনেক সমস্যা আছে, কান দিয়ে পুজ পানি পড়তেছে, কানে কম শুনতেছে। রোগীরা কিন্তু অনেক ক্ষেত্রে এটার চাইতে কানে ভোবো শব্দটাকে বেশি গুরুত্ব দেয় এবং অনেক সময় মারাত্মক গুরুত্ব দিয়ে থাকেন রোগীরা, যদিও হয়তো এর পিছনে কিন্তু অন্য একটা কারণ আছে। কানে ভোবো শব্দের ইনসিডেন্স 30% অফ দ্য পপুলেশন, এটা 30% অফ দ্য পপুলেশনে কোনো না কোনো সময় কানে ভোবো শব্দ হয়। এর মধ্যে দেখা যাচ্ছে 10% অফ দ্য পপুলেশন যাদের এত সিরিয়াস ভোবো শব্দ হয় কি তারা ডাক্তারের শরণাপন্ন হন। আর 1 to 2% ক্ষেত্রে এতখানি বেড়ে যায়, এতখানি তাদের জীবনযাত্রার জন্য ক্ষতিকারক হয়ে যায় বা ঝামেলাযুক্ত হয়ে যায় কি একটা সুইসাইডাল টেন্ডেন্সি চলে যায়, তারা ডিপ্রেশনে চলে যায়। কাজে এই ভোবো শব্দটাকে কিন্তু একদম উড়িয়ে দেওয়া যায় না। প্রথম জিনিস আমাদের দেখতে হবে কি এই ভোবো শব্দটার পিছনে কোনো কারণ আছে কিনা। অনেক ক্ষেত্রে কারণ পাওয়া যায় না, এটাও যেরকম সত্য কথা, কিন্তু অনেক ক্ষেত্রেই কারণ পাওয়া যায়। প্রথম এবং সর্বপ্রধান কারণ হলো কি কানে কম শোনা। যখনই আপনি কানে কম শুনবেন তখন আপনার কানে ভোবো শব্দ হতে পারে। সেই কানে কম শোনাটা হতে পারে, টেম্পোরারি হতে পারে। আপনার সর্দি লাগলো, ঠান্ডা লাগলো, আপনার কানে কম শুনতেছেন, কানটা ব্লক হয়ে গেল, কানে আপনি কম শুনতেছেন, সেখানে আপনার হতে পারে এটা রিভার্সেবল। সর্দি কাশি চলে গেল, ঠান্ডা চলে গেল, জ্বর চলে গেল, আপনার কানে আপনার শোনার ক্ষমতা নর্মাল হয়ে গেল, ভোবো শব্দ চলে গেল। এখানে কিন্তু আপনার ডাক্তারের কাছে যাওয়া বা ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া বা আতঙ্কিত হওয়ার কিছু নয়। আরেকটা ভোবো শব্দ হয় যখন আপনি কানে কম শুনেন পার্মানেন্টলি, মানে ক্রনিক্যালি আপনি কানে কম শুনতেছেন। এর জন্য বয়স একটা বিরাট কারণ। যারা এল্ডারলি তাদের কানে কম শুনে, কানের মধ্যে অন্য কোনো কানে পর্দা যদি না থাকে, কানে যদি পুজ পানি থাকে, কানে যদি অসিকলগুলো অটোস্ক্লেরোসিস হয়ে কানে অসিকলগুলো শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আমরা কিন্তু কি হতে পারে কানে আমরা কম শুনি। অনেকগুলো কারণে কানে কম শুনি আমরা, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। যে কোনো কারণে কানে কম শুনলে আমাদের কানে ভোবো শব্দ হতে পারে। তাহলে একটা দেখা গেল কি এই কানে কম শোনাটা একটা রিভার্সেবল। সর্দি কাশি থেকে হতে পারে, ঠান্ডা থেকে হতে পারে। ঠান্ডা লাগলো 7 দিন পরে ভালো হয়ে গেল, ঠান্ডা ভালো হয়ে গেল 7 দিন পরে, ভোবো শব্দ ভালো হয়ে গেল 2-3 সপ্তাহ পরে। এটা হলো একটা অংশ। 2 নম্বর হলো আমাদের অ্যাডাল্টের ক্ষেত্রে, বয়স্ক লোকের ক্ষেত্রে আমরা কানে কম শুনতেছি, কানের মধ্যে সমস্যা আছে, কানের মধ্যে সর্দি জমে গেছে, সেটা হতে পারে। কানের মধ্যে ইনফেকশন হচ্ছে, ক্রনিক ইনফেকশন হচ্ছে, কানের পর্দা ফেটে গেছে, আমাদের কানের ভিতরে হাড্ডি শক্ত হয়ে গেছে এবং বার্ধক্যজনিত কারণে আমাদের কানের স্নায়ু দুর্বল হয়ে গেছে, আমরা কানে কম শুনতেছি। সবগুলো কারণেই কিন্তু কানের মধ্যে ভোবো শব্দ হতে পারে। কাজেই কানে ভোবো শব্দ হলে যেটা রিভার্সিবল কারণ, ঠান্ডা লাগছিল হয়ে গেল, শেষ হয়ে গেল 1-2 সপ্তাহের মধ্যে, 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে, সেটা নিয়ে চিন্তা হওয়ার কিছু না। কিন্তু যদি পার্মানেন্ট যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে কিন্তু কানটা দেখাইতে হবে কি এর কোনো কারণ আছে কিনা। যেই কারণই হোক সেই কারণে চিকিৎসা করতে হবে। সেই কারণ যদি চিকিৎসা না করি, শুধু ভোবো শব্দের জন্য কিছু ট্যাবলেট সিনারন খেয়ে ফেললাম বা এটা খেয়ে ফেললাম, অনেক সময় জেনারেল প্র্যাকটিশনার এটা করে থাকেন। এটা আসলে ঠিক না। কেন তিনি করবেন? উনি কানটা না দেখলেন, কানের কেন কম শুনতেছি সেটা নিয়ে না বুঝলেন। এক্স্যাক্টলি কানের যে ভোবো শব্দ আমাদের অনেকেই দেখেছে, অনেক ডাক্তার সাহেব করেন কি কানের কোনো দিকে না যেয়ে ওনারা কানের ভোবো শব্দের জন্য কিছু কিছু ট্যাবলেট দিয়ে দেন, সিনারল, স্টিমিটিল, এগুলো বিভিন্ন ওষুধ দিয়ে দেন। এতে হয় কি ভোবো শব্দটা আপাতত চলে গেল, কিন্তু কারণটা তো গেল না। এই কারণটা আমাদেরকে প্রথমে অনুসন্ধান করতে হবে। আপনাদের সবাইকে বুঝতে হবে, আপনার যখন ডাক্তারের শরণাপন্ন হবেন তখন আপনাকে জিজ্ঞেস করতে হবে ডাক্তারকে আমার সমস্যাটা কি, আমাকে বলতে হবে। আমি ডাক্তারকে পয়সা দিয়ে দেখাচ্ছি, আমার অধিকার আছে জানার কি আমার সমস্যাটা কি। এই সমস্যাটা কি চিকিৎসার যোগ্য না চিকিৎসার যোগ্য না? যে চিকিৎসাটা আপনি দিচ্ছেন সেটা কি অথেন্টিকেটেড চিকিৎসা, আপনি না বুঝে একটা চিকিৎসা দিচ্ছেন, সবই আমাদের জানতে হবে। তাহলে প্রথম জিনিস হলো কি আমাদের সমস্যার কারণটা দেখতে হবে। কারণটা দেখার পরে দেখা গেল কি কোনো কারণ নাই বা বয়স হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, আমি কানে কম শুনি, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে হিয়ারিং এড লাগাতে হবে, কারণ আমার বয়স তো আমি ফেরত আনতে পারবো না। হিয়ারিং এড লাগালে বেশিরভাগ ক্ষেত্রে কানের শব্দ চলে যাবে। আমার কানে পর্দা নাই, আমার কানে পর্দা জোড়া লাগাতে হবে, কানের শব্দ চলে যাবে। আমার কানের মধ্যে ইনফেকশন আছে, ইনফেকশন চিকিৎসা করতে আমার কানে ভোবো শব্দ চলে যাবে। কানের মধ্যে পানি জমে গেছে, সর্দি কাশি থেকে হয়, বাচ্চাদের হয়, টনসিল এডেনয়েড বড় হলে হয়, পানিটাকে দূর করতে হবে, ওইগুলো চিকিৎসা করতে হবে, তাহলে সব ওই ভোবো শব্দ চলে যাবে। এরপরে দেখা গেল একটা সিগনিফিকেন্ট নাম্বার অফ কেসে কোনো কারণ নাই, কারণে চিকিৎসা করার পরে শব্দ থেকে গেল, তখন আমরা কি করব? তখন আমরা বিভিন্ন রকম ওষুধ খাই। তবে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনাকে আগে বুঝতে হবে কি আমার শব্দটা জটিল কিছু না। যখনই আপনি জটিল কিছু না মনে করবেন তখনই কিন্তু শব্দের প্রকোপটা কিন্তু কমে যাবে। কিন্তু তার আগে আমাকে ডাক্তারকে বলে দিতে হবে আপনার এটা কিন্তু জটিল কিছু না। কিভাবে বলতে হবে? পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত কিছু দেখে শুনে বলতে হবে না আপনার এখানে জটিল কিছু নাই। কারণ ব্রেনের মধ্যে টিউমার হলেও কিন্তু কানে শব্দ ভোবো শব্দ হতে পারে। এই যখন সব কিছু বলে দিল তখন আপনাকে বুঝতে হবে কি আমরা কি করব।
তখন আমাকে জিনিসটাকে ইগনোর করতে হবে। এক্স্যাক্টলি কানের শব্দটা যদি আমি শোনার চেষ্টা করি, দেখি তো শব্দটা গেল কিনা। আমি তো জহির আলমিন সাহেবকে দেখালাম, বড় ডাক্তার, উনি ওষুধ দিলেন, আমার শব্দটা গেল কিনা। সবসময় শোনার চেষ্টা করলে এটা হবে কি, ফিলিংসটা কিন্তু আপনাকে আর মাথায় চেপে বসবে, এটা আবার চলে আসবে আপনার কাছে বেশি মাত্রায়। কাজেই কিছু কিছু জিনিসকে আমাদেরকে দেখেও না দেখার ভান করতে হয়, ইগনোর করতে হয়। অবশ্যই তার আগে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে কোনো কারণ নাই, যে শব্দের কোনো কারণ নাই সেই শব্দের জন্য চিকিৎসা হলো, প্রথম চিকিৎসা হলো এটাকে ইগনোর করা, এটাকে দিকে নজর না দেওয়া। নজর না দিলেই শব্দটা হয়তো থাকবে কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে না, এটা হলো একটা জিনিস। কেন আমি বলেন আপনার, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন মিউজিক অ্যান্ড এ নয়েজ? মিউজিক হলো সুরেলা শব্দ, নয়েজ হলো বেসুরো শব্দ। আমি যেটাকে কন্ট্রোল করতে পারছি না সেটা যখন আমার কাছে চলে আসে তখন কিন্তু আমার একটা সমস্যাটা বেশি হয়ে যায়। এই জন্য যেটা হলো কি, আপনি যখন দেখছেন কিছুতেই যাচ্ছে না, প্রথম যে চিকিৎসা হলো, দেখেন এখানে সবকিছু বাহির করার পরে কোনো কারণ নাই, কারণ থাকলে চিকিৎসা করার পরে দেখা গেল কেন শব্দ যাচ্ছে না, তখন আপনাকে প্রথমে হলে ইগনোর করতে হবে, এটার দিকে নজর দেওয়া যাবে না। নজর দিলে কিন্তু এটা আরো বেশি আসবে। সেকেন্ড যেটা হলো, কিছু ট্যাবলেট আছে আমাদের, সেই ট্যাবলেট আমরা খেতে পারি, খেলেও ব্রেনের রক্ত চলাচল একটু বেড়ে যায়, ব্রেনের ওই জায়গাটাকে একটু অবসাদ করে ফেলে, শব্দটা কমে যায়, এই দিকে চেষ্টা করবে। আরেকটা জিনিস আছে আজকালকার দিনে পাওয়া যায়, সেটা হলো টিনিটাস মাস্কার। ওটা একটা শব্দ, আর্টিফিশিয়াল শব্দ তৈরি করে, এবং আর্টিফিশিয়াল শব্দ আমাদের ওই অনাকাঙ্ক্ষিত শব্দকে দূর করে দেয়। তফাৎ হলো কি, একটা হলো আমার কন্ট্রোলের মধ্যে আছে, যেটা মাস্কার দিয়ে আমরা করছি, সেটা হলো শব্দটা আমার কন্ট্রোলে আছে, যদি আমার কন্ট্রোলে থাকে সেটা আমি ভালো পছন্দ করি। আপনার যেটা টিনিটাস, সেটা আপনার কি হচ্ছে, আপনার ইচ্ছার বাইরে চলে আসতেছে, তখন আপনাকে একটা স্ট্রেস তৈরি করে। টিনিটাস মাস্কার কিন্তু স্ট্রেস তৈরি করে না। আরেকটা জিনিস করতে হবে, নিস্তব্ধ হওয়া যাবে না। আপনি দেখবেন বেশিরভাগ ভোঁবো শব্দ কিন্তু যখন নিস্তব্ধ হয়, ঘরের মধ্যে বসে নামাজ পড়েন, তখন শুরু হয়ে যায়। কিন্তু যখন আপনি মার্কেটে থাকেন, গায়ে হলুদ অনুষ্ঠানে থাকেন, কিন্তু শব্দ পান না। কাজেই আপনাকে চেষ্টা করতে হবে কি, আপনার আশেপাশে নীরব একদম না হলে হবে না, করা উচিত না। তাতে হলে আপনি যদি আপনি মিউজিক শুনতে পছন্দ করেন, মিউজিক ছাড়েন, মিউজিক পছন্দ না করেন, কোরআন শরীফ ছেড়ে দেন। দেখেন আপনি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড রাখেন, তেমনি শব্দ কিন্তু অনেকখানি কমে গেছে। তো এইভাবে আমরা যদি আগাই, তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে পরিত্রাণ পেতে পারবো, কারণ এটা ইনসিডেন্স অনেক হাই এবং এটা অনেক অনেক কষ্ট দেয়। তো এইভাবে আপনারা যদি একটু যদি চিন্তা করেন, তাহলে দেখবেন কি এখান থেকে একটা আমরা সহজে পরিত্রাণ পাবো ইনশাল্লাহ। তবে অবশ্যই বুঝতে হবে কি, নিজে নিজে সব চিকিৎসা না করে মাঝে মাঝে বিশেষজ্ঞের কাছে যাওয়ারও দরকার আছে। আমার লেকচারটা সেই জন্য উৎসর্গ করলাম কি, আপনারা জানি বুঝতে পারেন কি কখন বিশেষজ্ঞের কাছে যেতে হবে আর কখন যেতে হবে না। থ্যাংক ইউ ভেরি মাচ। আপনাদেরকে নিরাপদ এবং সুস্থ রাখার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনার যদি এটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন এবং আপনারা পেজটাকে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।